ফ্রাইড চিকেন খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছে? হ্যাঁ, নতুন রূপে ভিন্ন স্বাদে কলকাতায় প্রথমবার হাজির হয়েছে ভাইরাল ড্রিপ চিকেন, এই ফ্রাইড চিকেনের সম্ভার নিয়ে। কোথায়? গড়িয়াহাটে। আর এই ড্রামস্টিকগুলো কিন্তু খেতে ছিল একদম ওয়াও। বিভিন্ন স্বাদের এই ফ্লেভার কম্বিনেশন টেস্ট করে যা তোমরা অর্ডার করতে পারো পছন্দ সহকারে। কলকাতায় যা প্রথমবার। আর প্রথমে নিয়েছিলাম এই ভার্জিন মোহিতো, তারপর ছিল ভাইরাল ফ্লেভারড কাপ চিকেন, যেগুলো তোমরা পপকর্ন চিকেনও বলতে পারো। এদিকে রেডি হচ্ছে আরেকটা ভাইরাল আইটেম, ব্ল্যাক বার্গার। নেক্সট ছিল এই কোরিয়ান বাউটা, রেকমেন্ডেড রইল ওটা, কিন্তু দারুণ খেতে এটা। আর শেষে ছিল ডিসি স্পেশাল এই ড্রামস্টিকগুলো। পুরো প্লেটারটা ঠিক ছিল এরকম, আর সঙ্গে এই ফেভারিট চিকেন ড্রামস্টিকটা আমার তরফ থেকে রইল ওটা রেকমেন্ডেড। আর মেনুটা তোমরা দেখে নিও অ্যান্ড সাবস্ক্রাইব।